আহ, আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল নেচার হান্টার বাংলাদেশ। বন্ধু, আজকে আমরা যাচ্ছি ছেড়ে দেবের উদ্দেশ্যে। আমরা আজকে সেন্ট মার্টিনের দ্বিতীয় দিন। তো আমরা খুব সকালে উঠেই ফ্রেশ হয়ে ছেড়ে দেবের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখান থেকে যতটুকু শুনলাম যে এখানে দুইভাবে ছেড়ে দ্বীপে যাওয়া যায়, বোটে করে যাওয়া যায়। ওইখানে জনপ্রতি 200 টাকা করে পড়ে, এবং আপনার যদি আপনি ইয়াতে যান, ওই যে ব্যাটারি রিক্সা যেটা বলো, ওইটাতে গেলে আপনার 40 থেকে 45 মিনিট সময় লেগে যাবে। এবং আপ ডাউনের ভাড়া পড়ে আপনার এখানে 600 থেকে সর্বোচ্চ 800 টাকা। তো আমরা এখন সবাই যাচ্ছি, নাস্তা সেরে চলে যাব ছেড়ে দেবার উদ্দেশ্যে। তো থাকেন আমাদের পাশে বন্ধুরা, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি ছেড়ে দ্বীপ। বন্ধুরা, আমরা ব্যাটারি রিক্সার মাধ্যমে এগিয়ে যাচ্ছি ছেড়ে দ্বীপের উদ্দেশ্যে। খুবই বাজে রাস্তা। যেতে যেতে একটি জায়গায় আমাদেরকে দাঁড়া করানো হলো উন্নয়ন ফি হিসাবে। ওরা বলছে যে সরকার এখানে রোডগার্ড করে না, ওনারা নাকি এখানে রোডগার্ড করে দিয়েছেন, বিদায় ওনাদেরকে পার পার্সন 20 টাকা করে চাঁদা দিতে হবে। অ্যাকচুয়ালি আমি বুঝলাম না যে পর্যটন এলাকায় সরকার রাস্তা করলো না, বাট ব্যক্তিগত রাস্তা এটা। এটা প্রশাসনই ভালো বলতে পারবে। আমরা 5 জন ছিলাম, 5 জনের জন্য 100 টাকা নিল। জোয়ার চলতেছে না, এই জন্য। তো বন্ধুরা, আমরা এখন ব্যাটারি রিক্সা থেকে এখানে নেমে গেছি। বেশ কিছু দূর হেঁটে যেতে হবে, যাওয়ার পরে নৌকা নৌকা পার হয়ে আপনার মাঝখানে একটু পানি পড়ে, ওইটা পার হওয়ার পরেই আমরা ছেড়ে দ্বীপ পৌঁছে যাব। এখন জোয়ার যার চলুন, কারণে আমরা যাচ্ছি। এখন জোয়ার, এই জন্য আর কি হেঁটে যাওয়া যাবে না। ভাটার সময় পানি যখন থাকে না, তখন হেঁটে যাওয়া যায়, মাঝখানে একটা পথ আছে। তো আমরা যাচ্ছি, দেখা যাক কী হয়। থাকেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি ছেড়ে দ্বীপ। আমরা বেশ কিছুক্ষণ হাঁটার পরে চলে আসলাম বিচের একেবারেই কাছে। এখান থেকে আরও কিছুক্ষণ হেঁটে আমরা চলে যাব ছেড়ে দ্বীপের একেবারেই কাছাকাছি। তো বন্ধুরা, এখন জোয়ার চলছে বিদায় আমাদের একটু অংশ পার হতে হবে নৌকা দিয়ে। তো স্থানীয়রা বলে থাকে ছেড়া দ্বীপ হওয়ার কারণটা কি, এখানে যখন বাটা থাকে তখন পায়ে হেঁটে যাওয়া যায় ওই দ্বীপটাতে। যখন জোয়ার চলে আসে তখন দ্বীপটা বিচ্ছিন্ন হয়ে যায়, হেঁটে যাওয়া যায় না। তো স্থানীয়রা বলে থাকে যে এটা ছেড়ে যাওয়া মানে ছিঁড়ে যাওয়া থেকেই ছেঁড়া দ্বীপ। ছিঁড়ে যাওয়া মিন্স যে দ্বীপটি যখন জোয়ার আসে ভাগ হয়ে যায়, তারা বোঝাতে চাচ্ছে যে মূল দ্বীপ থেকে এই দ্বীপটি ছিঁড়ে আলাদা হয়ে গিয়েছে, এই জন্য এটার নাম ছেঁড়া দ্বীপ।
বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি ছেড়াদ্বীপ যাওয়ার পথে একটা বিচের এখানে কিছু পাথরের উপর দাঁড়িয়ে এটাকে প্রবাল দ্বীপ যে বলে থাকে সে প্রবাল দ্বীপের প্রবাল পাথরের উপরে দাঁড়িয়ে আমি এখন আপনাদের সাথে কথা বলছি। আসলে দেখার মতো বন্ধুরা, পানি একেবারেই স্বচ্ছ পানি। আমরা কক্সবাজার গেলে যেটা দেখি যে পানি ঘোলা পানি, বালু পানি, কিন্তু বাট এখানের পানি একেবারেই স্বচ্ছ, একেবারেই পরিষ্কার। একটু খেয়াল করলে দেখেন যে আপনার এখানে পাথর, পানির নিচে পাথর দেখা যাচ্ছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে, একটু খেয়াল করলে দেখা যাবে। আমি আপনার যেটা বলে থাকে যে আসলে আমাদের বাংলাদেশে যেটা হচ্ছে প্রচারের অভাব, প্রচারণার অভাব, এবং পর্যটন খাতে যেটা হচ্ছে ইনভেস্টমেন্ট বলেন বা পর্যটন খাতে সরকারের যে পাবলিসিটি প্রয়োজন, এটার একটু অভাব আছে। আমরা সবাই জানি যে থাইল্যান্ডে কোরাল বিচ বা ফুকেট স্বচ্ছ পানি, এই সেই অনেক কিছুই মানুষ বলে থাকে, ক্লিন পানি, একবারে আপনার পরিষ্কার পানি, স্বচ্ছ পানি, যেটা আমিও গিয়ে দেখে এসেছি। বাট এইখানে যে সেন্ট মার্টিনে আপনার এত ক্লিন পরিষ্কার পানি, এটা অ্যাকচুয়ালি আমি জানতাম না, ঠিক আছে, বা অনেকেই হয়তো বা আমরা জানি না। এখানে আসার পর আসলে পুরো ধারণায় পাল্টিয়ে গেল আমার, যে আসলে আমাদের দেশে সেন্ট মার্টিন দ্বীপে এখানে আসার পরের পানি এত স্বচ্ছ পানি, এত সুন্দর পানি, আসলে দেখার মতো বন্ধুরা। তো আপনারা আসবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সেন্ট মার্টিন আসবেন, এবং যেটা আপনারা করবেন সেটা হচ্ছে অফ ডেতে না এসে আপনারা যদি কোনো ওয়ার্কিং ডে ধরে আসেন, তাহলে এখানে আপনার কস্টিংটা একটু কমে যাবে। শিপ, আপনি ইজিলি শিপের সিট পেয়ে যাবেন, আপনি রিসর্টের রুম পেয়ে যাবেন, খাওয়া দাওয়ারও ভালো পাবেন, প্লাস দামও একটু কম থাকবে। তো বন্ধুরা আমরা এখন ছেড়াদ্বীপে যাচ্ছি, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানটায়, ওইটা হচ্ছে বন্ধুরা ছেড়াদ্বীপ। এখন জোয়ার চলছে বিদায় যাওয়া যাচ্ছে না, মানুষ দাঁড়িয়ে আছে, যার যার মতো এখানে দাঁড়িয়ে আছে, ভাটার জন্য অপেক্ষা করছে। আর এখানে আমরা বোটের জন্য অপেক্ষা করছি, যদি আমরা বোট পাই তাহলে আমরা বোট দিয়ে ওই পার যাব। তো থাকেন বন্ধুরা এই পর্যন্ত আমাদের সাথে, আমরা আপনাদেরকে নিয়ে যাব ছেড়াদ্বীপ। আপনারা আসবেন বন্ধুরা, সেন্ট মার্টিন আসবেন, অবশ্যই আসবেন যদি এই পানি দেখতে চান, সাগরে ক্লিন পানি। আমরা তো কক্সবাজারে অনেকেই অনেকবার গিয়েছি, কিন্তু ওইখানে পানিটা কিন্তু বালুর সাথে খুব ঘোলা পানি, বালু থাকে, পুরো শরীরে বালু ভরে থাকে। তো এখানে বন্ধু একেবারে স্বচ্ছ পানি, ক্লিন পানি। তো আপনারা আসবেন, থাকবেন, দেখবেন, এবং আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমরা আবারও ছেড়াদ্বীপে থেকে হেঁটে যাই। A few moments later. তো বন্ধুরা আমরা এখন অবস্থান করছি ছেড়াদ্বীপ। আমরা ছেড়াদ্বীপে কি আপনার বোটের মাধ্যমে এখন জোয়ার চলছে, বোটের মাধ্যমে আমরা এসে নামলাম। এখানে আমরা এখন ছেড়াদ্বীপের যেটা মূল আকর্ষণ, যে প্রবাল পাথরে হাঁটা স্বচ্ছ পানিতে, এবং আমরা এখন আমি এখন সেটাই করছি বন্ধুরা। এই দেখেন এখানকার অ্যাকচুয়ালি মানে পানির কালারটা এবং এখানকার সৌন্দর্যটা, যে জন্য মানুষ মূলত ছেড়াদ্বীপ আসে এবং সেন্ট মার্টিনেও আসে। এটা হচ্ছে এখানকার স্বচ্ছ পানি দেখার জন্য। এবার প্রবাল দ্বীপ যেটাকে বলে থাকে, প্রবাল পাথর, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা স্পষ্ট এখানে বন্ধুরা। আমি কিন্তু বন্ধুরা এখানে বেশ কিছু পথ হেঁটে এসেছি, এবং এখানে পানি একেবারেই স্বচ্ছ। একটু খেয়াল করলে দেখবেন যে নিচে সব কিছু দেখা যায় বন্ধুরা, একেবারেই স্পষ্ট এবং স্বচ্ছ পানি, বলতে ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে স্বচ্ছ পানি বন্ধুরা। তো বন্ধুরা চলেন আমরা আরেকটু ঘুরে দেখি অ্যাকচুয়ালি এখানে দেখার মতো কি আছে। আমি এখানে একটু ড্রোনও ফ্লাই শট নিব, এবং এটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন বন্ধুরা আমরা আরেকটু হেঁটে দেখি প্রবাল দ্বীপটা অ্যাকচুয়ালি দেখতে কেমন। ধন্যবাদ।
A few moments later. বন্ধুরা আমি মূলত এই পুরাটা ট্যুরে এখানে আমি যার থেকে সবচেয়ে বেশি সাপোর্ট পেয়েছি সে হচ্ছে শিবলু ভাই। দেখেন আমার অ্যাকচুয়ালি ভিডিও কিটসগুলি, যে আমার ড্রোন, তারপর আমার ক্যামেরা এবং চার্জার সব কিছুই শিবলু ভাই ক্যারি করেছে। এ হচ্ছে আমাদের টিম মেম্বার শিবলু ভাই। শিবলু ভাই, জি হ্যাঁ। তো শিবলু ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, সে যাতে আমাদের সাথে এরকমভাবে থাকতে পারে এবং আপনাদেরকে আমরা যাতে ভালো ভালো ভিডিও দেখাতে পারি এবং আমার এই ভিডিওগুলিতে যাতে শিবলু ভাইয়ের আরও ভালো সাপোর্ট পেয়ে থাকি। তো এই জন্য আপনারা দোয়া করবেন শিবলু ভাইয়ের জন্য। সে খুব ভালো মানুষ এবং খুব হিসাবি। ধন্যবাদ। 2,000 years later. আমরা এখন ছেড়ে দ্বীপের ভিতরে একটু হাঁটাহাঁটি করছি বন্ধুরা। চারিদিকে গাছ, অসংখ্য নারিকেল গাছ, অসংখ্য নানা জাতের গাছ। সবগুলি গাছের নাম বলতে পারলাম না বন্ধুরা, তবে চারিদিকেই সবুজে সবুজের ছেয়ে আছে পুরোটা দ্বীপ। ছুটির দিন বিধায় অনেক মানুষের আনাগোনা বন্ধু আজকে এখানে। কোনো বসতি এখানে নেই। দেখার মতো একটি জায়গা বন্ধুরা, দেখার মতো। সময় পেলে অবশ্যই চলে আসবেন ছেড়া দ্বীপ। তবে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, এখানে আসার পর পানির বোতল, চিপসের প্যাকেট, পলিথিন, এরকম আবর্জনা, ময়লা আবর্জনা এখানে ফেলে যাবেন না বন্ধুরা, সাথে করে নিয়ে যাবেন। বাংলাদেশটি আমাদের একমাত্র প্রবাল দ্বীপ, এটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের। তো বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই দ্বীপটিকে বাঁচান, বাংলাদেশের সৌন্দর্যটাকে বিশ্ব দরবারে তুলে ধরুন। অসংখ্য সুন্দরী গাছ ছেয়ে আছে পুরাটি দ্বীপে। ঝড়ের সময় সুন্দরী গাছ এই দ্বীপটিকে রক্ষা করে থাকে। সুন্দরী গাছ আমি আসলে এর আগে কখনো এত সামনে থেকে দেখিনি, আমার জীবনে এই প্রথম। খুব সুন্দর দেখতে, মনে হচ্ছে বটগাছ বটগাছ, কিন্তু অ্যাকচুয়ালি এটা তো সুন্দরী গাছ, দেখতে অনেকটা বটগাছের মতো বন্ধুরা। বন্ধুরা, আমি ঘুরতে খুব পছন্দ করি, শুধু ঘোরার উদ্দেশ্যেই আমি দেশ বিদেশে অনেক জায়গায় গিয়েছি। বাট আমার এবারের ধারণা পাল্টে দিয়েছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনে আসার পর বন্ধুরা আমি একেবারেই মুগ্ধ বাংলাদেশের সৌন্দর্য দেখে। আমাদের দেশে দেখার মতো অনেক কিছু আছে, শুধু প্রচারণার অভাব। আমার একান্ত ব্যক্তিগত একটি অনুরোধ থাকবে সরকারের কাছে, আমাদের দেশটিকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য সরকারিভাবে প্রচারণা করা এবং পর্যটন খাতে বেশি বেশি ইনভেস্ট করা, যাতে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক এসে বাংলাদেশটাকে দেখে এবং বাংলাদেশের সৌন্দর্যটাকে দেখে তারা পুরো বিশ্বে বাংলাদেশকে সবার সামনে তুলে ধরেন।
একটু খেয়াল করলে দেখতে পাবেন এত উপর থেকে আমি ড্রোন ফ্লাই করছি, বাট পানির নিচের পাথরগুলি এখনও স্পষ্ট দেখা যাচ্ছে। এত উপর থেকে কতটা পরিষ্কার পানি, কতটা স্বচ্ছ পানি, কল্পনা করা যায় না বন্ধুরা। কাছে এসে না দেখলে আপনারা সেন্ট মার্টিন, ছেড়া দ্বীপ এই সৌন্দর্যটা কখনোই ভিডিওতে দেখে এটার আসল সৌন্দর্যটাকে আপনারা বুঝতে পারবেন না বন্ধুরা। এই দেশ আমার দেশ, বাংলাদেশ আমাদের দেশ। তো বন্ধুরা, আমরা সেন্ট মার্টিনে আসবো, ঘুরবো। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ময়লা আবর্জনা, প্লাস্টিকের বোতল, প্লাস্টিক যেখানে সেখানে ফেলবেন না, একটি নির্দিষ্ট স্থানে ফেলবেন। তাহলে আমরা এই সেন্ট মার্টিনটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারবো। তো বন্ধুরা, আমরা এখন সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপ থেকে বিদায় নিব। এখন আমি বসে আছি একটি পাথরের উপরে, প্রবাল পাথরের উপরে। তো অ্যাকচুয়ালি এখানকার সৌন্দর্য এতটাই সুন্দর, এখানে প্রাকৃতিক দৃশ্যগুলি এবং প্রকৃতিটা এতই সুন্দর, এখান থেকে বিদায় নিতে মন চাচ্ছে না বন্ধুরা, কিন্তু যেতে হবেই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আমার ভিডিওটি দেখে আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো বন্ধুরা, আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি নেচার হান্টার বাংলাদেশের পক্ষ থেকে। আমি আলামিন। তো দেখা হবে নতুন পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।